এ জিহাদ দেখ কি করে রে, বানর দুইটা কি লজ্জাজনক অবস্থা রে বানর। আয় রে, এই যে ছোট দুটা বানর, তারা খেলতেছে দেখতেছেন আপনারা। তারা এই যে দেখেন, তারা আবার দূরে পালিয়ে যাচ্ছে। এই বানরটা আসছে যখন আমি ভিডিও করতেছি, আমার ভিডিও দেখার জন্য। তারা বসছে, তারপর আরো দুইটা বানর আসবে, দেখেন যে আসতেছে। এখন তার ভাবটা দেখেন, আমি ভিডিও করবো যে সে কি একটা মোটিভ। তারপর ওই বড় বানরটা যেটা তার সঙ্গিনীর